পছন্দের কারোপ্রেটিক তো এই ফজিলতুন নেসা ওনার বাড়ি হলো কোথায় শরীয়তপুর। তো শরীয়তপুর থেকে উনি আসছিলেন আমার এখানে 3 দিন আগে। আমরা 3টা সেশন চিকিৎসা দিয়েছি ওনাকে। ওনার কোমরের সমস্যা, শোল্ডারের সমস্যা এবং পায়ের সমস্যা। আমরা শোল্ডারের কাজটা করতে পারি নাই, ঠিক নেই বাবা, আমরা এখানে কাজ করি নাই, এটা ঠিক নেই। আমরা হাঁটু এবং কোমরে কাজ করেছি। কাজ করার পরে আজকে 1 ঘন্টা হাঁটতে দিছি। 1 ঘন্টা আপনি হাঁটছেন, এর আগে আপনি অসুস্থ হওয়ার পরে 1 ঘন্টা তো হাঁটতে পারেন নাই। এখন পাটা খিচি আসেনি, রাত্রে যে পায়ে দিক তোলে দিকে করলে খিচা যায় তো, এটা আসে না। এখন আপনার কাছে কীরকম লাগে একটু বলুন তো। ভালো লাগে, কতদূর ভালো লাগে? ভালোই লাগলে আশা করি দোয়া করবেন, ভালো হয়েছে। দোয়া তো করবো, কিন্তু আপনারা আরও আসতে হবে। সেই আশা পরে আপনি যখন পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যাবেন তখন আমরা আবার সব আপনাদের সামনে উপস্থিত হবো। খোদা হাফেজ।